আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকেই আমার ইউটিউবে আগের অনেকগুলো ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া একটু বাজারের ভিতরে 30,000-এর আশেপাশে একটি পিসি বিল করতে অথবা 35,000-এর আশেপাশে পিসি বিল করার জন্য আর কি। তো তাদের এই কমেন্টগুলো দেখে আমি আজকে 30,000 টাকা একটি পিসি বিল করতেছি। তো এটি একটা আপডেট পিসি বিল্ড এবং এখানে আপডেট প্রসেসর ইউজ করা হয়েছে এবং সবগুলো প্রোডাক্ট প্রোডাক্টটি অনেক ভালো মানের প্রোডাক্ট ধরা হয়েছে এবং সব প্রোডাক্টেরই মোটামুটি 3 বছরের ওয়ারেন্টি আছে। তো ভালো মানের প্রোডাক্ট দিয়ে একটি পিসি বল করার চেষ্টা করেছি এবং এই পিসিতে কী কী কম্পোনেন্ট থাকছে এবং সবগুলোর ডিটেলস বলার চেষ্টা করব। আর এই পিসিতে কী ধরনের কাজ করতে পারবেন সবগুলোই বলার চেষ্টা করব। আপনারা দেখছেন ক্রিয়েটিভ সোহেল চ্যানেল আর আমি সাথে আছি সোহেল রানা। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর ভিতরে অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করব যেগুলো আপনাদের কাজে লাগবে আর কি। তো শুরু করি আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আমরা প্রথমে আসি প্রসেসর নিয়ে। এখানে আমরা একটি আপডেট প্রসেসর ধরেছি, ইন্টেল কোর i3 10 জেনারেশন একটি প্রসেসর। এটা 4 কোর এবং 8 থ্রেড রয়েছে এবং এটার ক্লক স্পিড পাবেন 3.60 GHz, যেটা আপ টু 4.30 GHz পর্যন্ত ইউজ করতে পারবেন। আর প্রসেসরটি মোটামুটি ভালো মানের একটি প্রসেসর, 3 বছরের ওয়ারেন্টি পাবেন। বর্তমান মার্কেট প্রাইস 10,200 থেকে 300 টাকা। তো প্রাইসটা পরবর্তীতে এটা আপ ডাউন করতে পারে। তো যখন আপনারা পিসি বিল করবেন অবশ্যই এই প্রাইসটা যাচাই করে তারপর আপনারা বিলটা করবেন। আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, তো ফোন দিয়ে আপডেট প্রাইসটি আপনারা জানতে পারবেন। তো এই প্রসেসরটি কোর i3 ইউজ করতেছেন, আপনারা চাইলে পরবর্তীতে কোর i5 বা কোর i7 আপডেট করে যেতে পারবেন। তো এই জন্য বর্তমান প্রাইস হিসাবে প্রসেসরটি অনেক ভালো করেছে, কারণ 10 জেনারেশন প্রসেসর পাচ্ছেন। এটা এর ভিতরে আপনার বিল্ট ইন গ্রাফিক্স রয়েছে। তো আরেকটি এই মডেলের সাথেই একটা এফ রয়েছে, এটা মডেল হচ্ছে কোর i3 10100 মডেল। তো এর সাথে একটা এফ দিয়ে আছে, ওটার কোনো গ্রাফিক্স নেই, ওটা এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড ইউজ করে ব্যবহার করতে হয়, কিন্তু এটার বিল্ট ইন গ্রাফিক্স রয়েছে। তো এই জন্য আপনার গ্রাফিক্স কার্ড লাগাতে হবে না। তো পরবর্তীতে যদি ভারী কাজ করতে চান অবশ্যই একটা গ্রাফিক্স কার্ড লাগাবেন। তো গেল প্রসেসর। এখন আমরা এই প্রসেসরের সাথে ব্যবহার করেছি, এখানে দেখতে পাচ্ছেন গিগাবাইটের B460M একটি মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটি 10 জেনারেশনের সকল প্রসেসরগুলো সাপোর্ট করবে, কোর i3 কোর i5 কোর i7। তো এই মাদারবোর্ডটি একটি ভালো মানের মাদারবোর্ড এবং এখানে M.2 রয়েছে এবং HDMI পোর্ট রয়েছে পিছনে। তো তারপরেও এখানে আপনি 1632 GB পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। তো তারপর এখানে পিছনে আপনার USB 3.2 রয়েছে। তো তাছাড়া আপডেট মাদারবোর্ড হওয়ার গেমিং লেভেল একটি মাদারবোর্ড এটা। তো অনেক বর্তমানে বাজারে অনেক ধরনের মাদারবোর্ড রয়েছে 10 জেনারেশনে, তার ভিতর থেকে এই মাদারবোর্ডটি আমার কাছে বেস্ট মনে হয়েছে, এই জন্য প্যাকেজে রেখেছি। তো মাদারবোর্ডটির মার্কেট প্রাইস 4,600 থেকে 700 টাকা এরকম হবে। তো প্রাইস আগেই বলে রেখেছি যে প্রাইস হয়তো কম বেশি হতেও পারে। তো এখন বর্তমানের প্রাইসটা আমি বলতেছি। তো তারপরে আমরা এখানে র্যাম হিসাবে রেখেছি একটা র্যাম স্টাবেন্ডের 8 GB একটা স্টিক রেখেছি। তো এখানে 4 GB করে 8 GB রাখতে পারতাম, কিন্তু যারা পরবর্তীতে একটু র্যাম বাড়াতে চাচ্ছেন তো তখন হবে কি আপনার র্যামটা ওটা ইউজ করতে পারবেন না, তো নতুন করে কিনতে হবে। এই জন্য সামনের কথা বিবেচনা করে সামনে যেহেতু আপডেট করতে চান এই কথা বিবেচনা করে আমি এখানে 8 GB একটা স্টিক রেখেছি। এটা র্যাম স্টাবেন্ডের 2666 র্যাম। আগে এই র্যামগুলোতে লাইফ টাইম ওয়ারেন্টি পেতেন, কিন্তু এখন 3 বছরের ওয়ারেন্টি দেওয়া হয়। আর এটার বর্তমান মার্কেট প্রাইস 3,100 থেকে 200 টাকা। 3 বছরের ওয়ারেন্টি রয়েছে এবং র্যামে হিট সিং রয়েছে। তো বর্তমানে অনেক ব্র্যান্ডের র্যাম রয়েছে, তবে প্রাইস হিসাবে এই র্যামটা আমার কাছে ভালো মনে হয়েছে আর কি। তারপর আমরা এখানে স্টোরেজ হিসাবে গেছি ডব্লিউডি ব্র্যান্ডের 120 GB SSD রেখেছি, এটা সি টাইপ করার জন্য। তো যাদের বাজেট বেশি তারা 240 GB নিতে পারেন। তো 120 GB আনাপ সি টাইপের জন্য। তো সাথে আমরা এখানে সেকেন্ডারি স্টোরেজ হিসেবে রেখেছি 500 GB ডব্লিউডি ব্র্যান্ডের একটি হার্ড ডিস্কে। এটার 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এটা মার্কেট প্রাইস 1300 থেকে 1400 টাকা। আর SSD 2000 টাকা প্রাইস। তো দুইটা স্টোরেজ এখানে।
তো তারপরেও আপনার প্রাইস একটু কম থাকলে প্রাইসটা একটু কমানোর জন্য স্টোরেজ এখানে এটা বাদ দিতে পারেন, তো এতে করে একটু প্রাইস কমে যাবে। তো সব মোটামুটি সবগুলো প্রোডাক্টেরই কিন্তু দেখতে পারতেছেন আপনারা কিন্তু ভালো মানের প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট ধরা হয়েছে। আর সাথে আপনারা দেখতে পারতেছেন এখানে আমি একটা পাওয়ার সাপ্লাই ধরেছি, এটা ভ্যালু টপ ব্র্যান্ডের। তো আপনি 500-700 টাকাতে কিন্তু আপনি 500 ওয়াটের চাইনিজ পাওয়ার সাপ্লাইগুলো পাবেন, কিন্তু সেগুলো মানসম্মত নয় এবং পিসির জন্য আসলে একটু হয়ে যায়। যেহেতু আপনারা একটা আপডেট পিসি বিল করতেছেন, এজন্য এখানে আমি ভ্যালু একটা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই ধরেছি। এটা দুই বছরের ওয়ারেন্টি পাবেন এখানে, 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, প্রাইস 1000 টাকা। তো 200 ওয়াট এই প্যাকেজের জন্য যথেষ্ট। তো পরবর্তীতে যদি আপনি গ্রাফিক্স কার্ড লাগাতে চান তাহলে হয়তো পাওয়ার সাপ্লাইটা একটু চেঞ্জ করতে হবে। তো গ্রাফিক্স কার্ড যারা ছাড়া ইউজ করবেন তা এই পাওয়ার সাপ্লাই নিতে পারেন আর কি। তো আপনার ব্র্যান্ডের যদি একটি 500 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিতে চান, এতে করে আপনার 3000 থেকে 4000 বা 5000 টাকা লাগতে পারে, এই জন্য প্রাইসটা একটু বেশি হয়ে যায়। এই জন্য 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই ধরেছি। এটা ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই, ওয়ারেন্টি পাবেন 2 বছরের। তো যারা প্রাইস একটু বাড়িয়ে আপনারা একটি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নিতে পারবেন, 500 ওয়াটেরগুলো নিতে পারেন, 450 ওয়াট রয়েছে, 550 ওয়াট রয়েছে। তো প্রাইস বেশি থাকলে ওটা নিয়ে রাখতে পারবেন। তো আমি আজকে এই বিলটা এটাই ধরে রেখেছি। তো সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যাসিং রয়েছে। তো এটা ক্যাসিংটা সামনে একটি RGB স্টিক রয়েছে, কালার চেঞ্জ করা যায় এবং কালারে এখন দেখতেছেন এটা থামিয়েও রাখা যায়। সাইডে টেম্পার গ্লাস রয়েছে এবং ভিতরে সুন্দর পাওয়ার সাপ্লাই রাখার জন্য নিচে একটি ক্যাবিনেট রয়েছে এবং আপনারা উপরে দুইটি পাবেন, দুইটি আপনার RGB ফ্যান ইউজ করতে পারবেন উপরে। তো RGB ফ্যান আপাতত এখানে পিছনে একটা দেওয়া আছে, তো আপনারা চাইলে পরবর্তীতে আরও দুইটা ইউজ করতে পারবেন। আর এখানে আমরা এই প্যাকেজের ভিতরে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি 500 টাকার ভিতরে একটা কিবোর্ড মাউস রাখার চেষ্টা করেছি। আর ক্যাসিংটার প্রাইস বলা হয়নি, ক্যাসিংটার প্রাইস 3000 থেকে 3200 টাকা দাম। তো প্রাইস যখন পিসি কিনবেন অবশ্যই প্রাইস জেনে তারপর আসবেন। প্রাইসটা আগে একটু কম ছিল, এখন বর্তমানে মার্কেটের অ্যাভেলেবল না থাকার কারণে প্রাইসটা একটু বেশি। তো টোটাল এই পিসির প্রাইস মোটামুটি এখানে 30,000 টাকা দিয়ে বিল করার চেষ্টা করেছি। সব প্রোডাক্ট মিলে এখানে 30,000 টাকা হয়েছে। তা আর দেখতে পারতেছেন এখানে সবগুলো প্রোডাক্টেরই কিন্তু এখানে আপনি 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। দেখুন র্যাম 3 বছরের ওয়ারেন্টি, SSD 3 বছর, মাদারবোর্ডের 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আপনার প্রসেসরে 3 বছর পাচ্ছেন, পাওয়ার সাপ্লাই 2 বছর পাচ্ছেন। তো আর হার্ড ডিস্ক পাচ্ছেন 1 বছর। তো এই পিসি দিয়ে কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত যে সার্ভিস দিবে আপনাকে বা অনেক দিন ইউজ করতে পারবেন সেটা প্রত্যাশা কিন্তু করা যাচ্ছে। তো তারপরেও এই মোটামুটি ভালো মানের প্রোডাক্ট আমি দেওয়ার চেষ্টা করেছি। আপনারা জানেন আপনাদের স্বার্থের জন্য আমরা ভিডিও করে থাকি, আপনাদের ধারণা দেওয়ার জন্য আমরা ভিডিও করে থাকি। তো ভিডিওতে কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। আর আপনারা কেমন ধরনের প্যাকেজ চাচ্ছেন বা সামনে কি ধরনের প্যাকেজ আপনাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সামনে ওই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর এর সাথে মনিটর আপনার পছন্দ মতো মনিটরগুলো নেবেন, পছন্দ বাজেট অনুযায়ী আপনি মনিটর নেবেন। মনিটর এখানে অ্যাড করিনি, কিবোর্ড মাউস আর পিসিটাই ধরা হয়েছে এখানে। আর পিসি দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন সেটা বলি। যেহেতু এটা আপডেট পিসি এবং এখানে কোনো ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড লাগানো হয়নি, এতে করে আপনি এই পিসি দিয়ে আপনি মোটামুটি প্রাথমিকভাবে গেম যেগুলো গেমস রয়েছে যেমন পাবজি, আপনার রেসিং গেমগুলো রয়েছে, ফ্রি ফায়ার, পাবজি কম্পিউটার, এগুলা হাই গ্রাফিক্স খেলতে পারবেন না, সাধারণ লো গ্রাফিক্স দিয়ে খেলতে হবে, হাই রেজলিউশনে খেলা যাবে না। গ্রাফিক্স কার্ড লাগালে তখন খেলতে পারবেন। তাছাড়া এই এন্ট্রি লেভেলের যেগুলা গেম আছে এগুলা ইজিলি খেলতে পারবেন। তারপরেও যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন এটাতে প্রিমিয়ার প্রো চলবে আশা করা যায়, প্রিমিয়ার প্রো আফটার ইফেক্ট চলবে। তো হয়তো আপডেট ভার্সনগুলো হয়তো একটু হ্যাং করতে পারে, কিন্তু আগের ভার্সনগুলো ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো ইউজ করতে পারবেন। গ্রাফিক ডিজাইন যারা শুরু করতে চাচ্ছেন তাদের প্যাকেজটি যথেষ্ট ধরা যায় আর কি। যে এই বাজেট হিসাবে আসলে বাজেট যত বেশি হবে তত কিন্তু আপনাদের যত ভালো মানের পিসি নেবেন তত কাজ করে মজা পাবেন, সেটাই স্বাভাবিক। তারপরে যারা ভিডিও এডিটিং করবেন আপনার যেগুলা নর্মাল ভিডিও এডিটিং সফটওয়্যার আছে যেমন ফিল্মোরা, ক্যামতাসিয়া, কাইন মাস্টার কম্পিউটার যেটা আছে, পাওয়ার ডাইরেক্টর, এগুলা ইজিলি চলবে, কোনো কিছুই লাগবে না। তাছাড়া আপডেট ভিডিও এডিটিংগুলো সফটওয়্যারগুলো আপনি চালাতে পারবেন আশা করা যায়। তো এই হলো আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন। আর আমাদের যেহেতু চ্যানেলটা নতুন অবশ্যই আপনারা ভিডিও দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সামনে যাতে করে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি, এই চেষ্টা আমরা করে যাচ্ছি। তো আমরা পিসি রিলেটেড ভিডিও করে থাকি এবং পিসি বিল নিয়ে ভিডিও করতেছি। আমার অনেকগুলো ভিডিও আছে, চ্যানেলে গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। তারপরেও সামনে আরও আপডেট বিল্ড নিয়ে আসতে পারি, এই জন্য আপনাদের সাপোর্ট লাগবে। আপনাদের সাপোর্টের মাধ্যমে আমরা আপনাদের লাইক কমেন্ট এগুলোর দ্বারাই আমরা কিন্তু ভালো ভিডিও নিয়ে আসার জন্য প্রত্যাশা পেয়ে থাকি। আর বলা হয়নি, যারা এই প্যাকেজটি নিতে যাচ্ছেন তাদের চলে আসতে হবে উত্তরা সেক্টর 7 সাইদ জ্ঞান সেন্টার, সেকেন্ড ফ্লোর, শপ নম্বর 88, এনএন কম্পিউটার বিডি। তো এখানে এসে আপনার প্যাকেজটি কালেক্ট করতে পারবেন। অথবা যারা কুরিয়ারে প্রোডাক্টটি নিতে যাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার সহ বিস্তারিত দেওয়া আছে, সেখানে নাম্বারটি ফোন দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টটি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।